उत्तर बंगाल के 5 दिवसीय दौरे पर मुख्यमंत्री ममता बनर्जी तीसरी बार मुख्यमंत्री बनने के बाद यह उनका उत्तर बंगाल का पहला दौरा है। रविवार को बागडोगरा एयरपोर्ट पर उतरने के बाद सीधे बाघा यतीन पार्क पहुंची, वहां सिलीगुड़ी की रविंद्र मंच पुलिस की विजय रैली में शामिल हुई। मुख्यमंत्री ममता बनर्जी ने मंच से शहीदों को श्रद्धांजलि दी। वह 24 और 26 अक्टूबर को 4 दिन उत्तर बंगाल में रहेंगे। कार्शियांग सोमवार को दार्जिलिंग जिले में एक प्रशासनिक बैठक में शामिल होंगी। मंगलवार बुधवार को वह उत्तर बंगाल के कई जिलों के साथ प्रशासनिक बैठक करेंगी। वह बैठक उत्तर कन्या में होगी व गुरुवार को कोलकाता लौटेंगी। साथ साथ भूसंकलन प्रभावित क्षेत्र का भी दौरा करेंगी और 26 अक्टूबर को कोलकाता को वापसी करेंगी। उत्तर बंगाल के दौरे से लौटने के बाद मुख्यमंत्री ममता बनर्जी फिर गोवा के लिए रवाना होंगी। ममता बनर्जी 26 अक्टूबर को गोवा के लिए रवाना होंगी। इस दौरे से मुख्यमंत्री बेहद खुश हैं। उन्होंने शनिवार को एक ट्वीट में कहा कि त्रिपुरा और असम के बाद तृणमूल कांग्रेस गोवा में अपनी सांगठनिक ताकत को मजबूत करने के लिए कमर कस रही है। जैक अनेकटा बसी आवेग प्रवणित हो किछु कयेकटा कथा बोले फेललाम। एरकम जखनी सुयोग आसबे किछु किछु घटना बोलबो, कारण सब घटना तो जीवने सबाइके जानाते पारि ना आर जानेओ ना सकलेई। आपनादेर आमी सकलके मा दुर्गा शुभ विजया, शुभ दशेरा, शुभ दशेन पहाड़ेर। ओदिके आमार छठ पुजो आसछे, छठ माई की पुजो, गंगा पुजो, 10-11 छुट्टी देवा हुए तार जोन्नो। हिंदी भाषा भाषी देरो आमार अभिनंदन जानाच्छी, दशेराओ तो जानाच्छी। आमादे दुर्गा पुजो, ओदिके काली पुजो दिवाली आसछे, काली पुजो दिवालीर अभिनंदनो जानाच्छी। एवं तारपरे आसबे जगद्धात्री पुजो, चंदननगर। इंद्रनील देखलें तो कायदा करे चंदननगरेर नामटा बोल्लो, তার কারণ যাদের জগদ্ধাত্রী পুজোটা কনস্টিটিউয়েন্সিতে গিয়ে বলবে দেখো জগদ্ধাত্রী পুজোর নামটা বলে গেলাম। আচ্ছা জগদ্ধাত্রী পুজোর মন্ত্র কি সেটা কিন্তু জানে না, অনেক গান গেয়েছে। দয়া রূপে দয়া দৃশ্যে দয়ার্দে দুঃখ মোচনী সর্বস্বার্থিকে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। তারপরে বলতে হয় সর্বমঙ্গলা মঙ্গলে, ওটা সবার সাথেই যুক্ত হয়। সুতরাং সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। সব উৎসবের মাঝারে এখন থেকে আমি গৌতমদের বলবো, এসজিডিএ কে বলবো, আমার কলকাতার মেয়র, এখন মেয়র পরিষদের দায়িত্বে যারা আছেন, সব পুলিশ কমিশনার থেকে শুরু করে অল ডিএম, ছট পুজোর ঘাটগুলো এখন থেকে পরিষ্কার করে রাখা, ঠিকমতো আলো লাগিয়ে রাখা, আর তাছাড়াও যেখানে ঘাট নেই ভালো করে তৈরি করে দেওয়া, অনেকটা জায়গা ফাঁকা ফাঁকি করে যাতে লোকে যেতে পারে, কোভিড সিস্টেম এড়িয়ে দেখা, মাইকিং করা ভালো করে। তাছাড়াও কালী পুজো আছে, কালী পুজো দেওয়ালি একটা বড় উৎসব। আমি ধন্যবাদ জানাচ্ছি সাধারণ মানুষ, সব পুজো কমিটি, ক্লাব, সংগঠন, সর্বধর্ম সমন্বয়কে এবং প্রশাসনকে। এত বড় দুর্গাপুজো হয়ে গেল, পৃথিবীর 1 নম্বর সেরা উৎসব, কিন্তু একটা ইনসিডেন্ট কোথাও তারা ঘটতে দেননি, শান্তিপূর্ণভাবে করেছেন। এই শান্তি কোথায় পাবেন, এই শান্তি কোথায় পাবেন? এটা শ্মশানের শান্তি নয়, এটা হচ্ছে ভালোবাসার শান্তি, মৈত্রীর শান্তি, সংহতির শান্তি। বাংলাটা ত্রিপুরা হয়ে যায়নি এখনো, কোনোদিন হবে না আমরা থাকাকালীন। আমাদের জেনারেশনও আসবে, এত সস্তা নয়, বাংলার সংস্কৃতি আমরাই আগলে রাখবো। আর ছোট ছোট ভাই বোনেরা আজকে যারা বড় হচ্ছেন, আগামী দিন তারা আমাদেরটা দেখে আগলে রাখবেন। বাংলাটা ত্রিপুরা নয় যে গেলেই মাথায় মারো, বাংলাটা ত্রিপুরা নয়। সন্তোষ মোহন দেবের মেয়েকে পর্যন্ত মাথায় পেটাচ্ছে, মমিন বলে একটা ছেলেকে এমন মেরেছে যে আমাকে কালকে ত্রিপুরা থেকে পিজিতে এনে ভর্তি করতে হয়েছে। একে তো মারছে, মারবার পরে হসপিটালে ট্রিটমেন্ট করতে দেওয়া হচ্ছে না, একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে না, ক্যান ইউ ইমাজিন? আবার তারা বড় বড় কথা বলে, মানবিক অধিকারের কথা বলে। ইলেকশনের পরে আপনারা তো সবাই ছিলেন উত্তরবঙ্গে, কটা হিংসা দেখেছেন, কটা উৎসব দেখেছেন তৃণমূলের, কজনকে মারা হয়েছে,
कटा आनंद मिचिल बैरिए बीजेपी घेघा कर घुरे बेड़ा हुक्का हुआ घुरे बेड़ा और रोज मिथ्ये कथा बोले बेड़ा हिंसा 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 और त्रिपुरार दिखे तक देख चैरिटी बिगिन्स एट होम एक मिचिल करते दाओ ना एक मीटिंग करते दाओ ना ये आज के अपनारा एत मानुष एखे बस आब मानुष के डेके भेदाभेद नहीं कोनो पार्थक्य नहीं मध्य सबा के पहाड़ बोल समतल बोल राजवंशी बोल कामतापुरी बोल सबाई के आज के जेहेतु उत्तर दिनाजपुर दक्षिण दिनाजपुर मालदार मीटिंग नए किन्तु रिप्रेजेंटेशन आछे देखुन साबिना आछे मालदा थेके विप्लव मित्र आछे बालुरघाट थेके उत्तर दिनाजपुर थेके देखुन रब्बानी आछे एटा होच्छे आमादेर महानुभवता और ओदेर किन्तु एटा नहीं चले जान उत्तर प्रदेशे लोके ढुकते ही पाए ना दिल्ली ते देखे आसुन मैक्सिमाम लोडशेडिंग होच्छे और आमी जानी ना शिलीगुड़ी कत टीकाकरण करेछो तुम्हरा कत पार्सेंट लोकेर करेछो भैक्सिन ना तुमी आमाके बोलो एक नम्बर डोज कत दो नम्बर डोज कत बाकी आछे आमी एटाई बोलते चेयेछिलाम कोलकाता बोलुन शिलीगुड़ी बोलुन आमादेर जायगागुलो टीकाकरणे बांगला फार्स्ट मने राखबेन जारा ढाक बाजाय ढाली बाजाय थाली बाजाय घंटा बाजाय तादेर बोलि काजटा करे घंटा बाजान टीकार उद्भव किन्तु बांगला थेके बांगलार डाक्तार नार्स थेके शुरू करे स्वास्थ्यकर्मीरा टीका आशा थेके शुरू करे आईसीडीएस थेके शुरू करे जे भावे दीते पारे केउ पारे ना आमरा एकटाओ नष्ट करिनी एबं एखाने आमरा 7 कोटी टीका एखोनो पर्यन्त दीते पेरेछि आमार प्रयोजन 14 कोटी आमाके देवा हयनी 7 कोटी जा दिएछि तार मध्येओ मने राखबेन आमादेर 40% होयेछे फार्स्ट डोज सेकेंड डोज सत्य कथा सत्य भाव लोक के जानते हैं डबल डोज किन्तु 100% ना हवा पर्यन्त 100% बला है ना मिथ्ये कथा आमार दरकार 14 कोटी पेयेछि तो आमी 7 कोटी तार मध्ये भाग करुन 3.5 3.5 दुटो डोज करे तो एवं तार मध्ये आमार एखन 18 बछरेर नीचे छेले मेयेदेर दीते होच्छे 18 बछर ऐले मे दीते हे से किन्तु जुक्त करते हैं और देशे कत देशे लोक संख्या 130 कोटी पपुलेटेड कान्ट्री हमारे देश एवं ताछाड़ा जदि आपनी 18 14 12 4 5 6 शिशुदेरो धरें ताले किन्तु 130 कोटीटा जेमन 11 कोटी थेके 14 कोटी देखा ওটা কিন্তু 130 কোটি থেকে 150 কোটি হয়ে যাবে অ্যাকচুয়াল ডাবল ডোজ পেয়েছে কতজন 29 কোটি 51 লক্ষ ঢেড়া পেটানো হচ্ছে 100 কোটি ডোজ দিয়ে দেওয়া হয়েছে আরে ভাই ও তো মিলজুলকে জুমলা কর দিয়া না হ জো বড় ল ডাবল নিয়েই ভ্যাক আবার হচ্ছে কোভিড যারা ডাবল ভ্যাকসিনও নিচ্ছেন হয়তো মারাত্মক হচ্ছে না কিন্তু তা সত্ত্বেও আমি বলবো কোভিড নিয়ে এই দুটো মাস একটু সতর্ক থাকবেন নর্থ বেঙ্গলে একটু ম্যালেরিয়ার প্রভাব হয় এই সময়টা আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো গরীব লোকেদের পুলিশ থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে কিছু মশারি টোশারি দিয়ে দেওয়ার জন্য যাদের ক্ষমতা নেই এবং সাবধানে জায়গাটাগুলো পরিষ্কার রাখতে হবে আমরা 100% করে দেব আমি আজও করে দিতে পারতাম 7 কোটি করেছি আমরা মহারাষ্ট্র বেশি পেয়েছে আমি কম পেয়েছি দেখায় 3 নম্বর বেঙ্গল তার কারণ বেঙ্গল তো ছাগলের তৃতীয় ছানা না ইউপি পেয়েছে গাদা গাদা ইউপি যদি পায় 15 আমি পেয়েছি 7 কত পেয়েছে এক্স্যাক্টলি আমি জানি না এটা আন্দাজে বললাম মহারাষ্ট্র পেয়েছে ধরুন আমার থেকে ছোট রাজ্য 10 আমি পেয়েছি 7 অথচ আমার পপুলেশন সবার থেকে বেশি আমি কেন পাবো না
यूपी पाक महाराष्ट्र पाक हमार कोनो आपत्ति नहीं किन्तु बांगला के देया होबे ना केनो ता सत्त्वेओ मने राखबेन आमरा राज्य सरकार थेके अनेक टीका किनेछिलाम जतदिन पर्यन्त मार्केटे अवेलेबल छिलो आमरा किनेछिलाम आमी बोलेछिलाम टीका आमी बिना पैसा देब दिए दिएछि एटा नरेंद्र मोदीरा देयनि एटा आमरा दिए दिएछि ওরা একটা করে সার্টিফিকেট লাগিয়ে দিচ্ছে ডেটা সেন্টারের মাধ্যমে তারা যে যত লোক মারা গেছে কোভিডে সবাইকে একটা করে নরেন্দ্র মোদির ছবি দিয়ে ডেথ সার্টিফিকেট দিয়ে দেবে তো কত লোক মারা গেছে কয়েক লক্ষ লোক মারা গেছে মনে রাখবেন কোভিডে সারা পৃথিবীতে ভারতবর্ষের সংখ্যাটা কম নয় একদিন ম্যালেরিয়ায় লোক মারা যেত তারপরে ম্যালেরিয়ায় ওষুধ আবিষ্কার হওয়ার পরে ম্যালেরিয়া নির্মূল হয়েছে এখন একটু একটু এই ডেঙ্গু জিন চেঞ্জ করছে কোভিড একটু জিন চেঞ্জ করছে ফলে মশাটা থেকে সাবধানে থাকবেন একটু অনেক আগে কি হতো আগে অনেক খাটাল টাটাল ছিল অনেকে বলে থাকেন মা মা বাবারা যে মশারা গিয়ে গরু মহিষের উপর বসতো ফলে মানুষ কেউ তো কামড়াতে পারতো না এখন থেকে শহর থেকে সমস্ত খাটালগুলো উঠিয়ে দেওয়া হয়েছে ঠিকই করা হয়েছে উঠিয়ে দেওয়া হয়েছে কিন্তু মশাগুলো এখন আর গরুর কাছে গিয়ে বসছে না ওই মানুষের গায়ে গিয়ে বসছে কোথাও কোথাও জলে গিয়ে বাসা বাঁধছে সুতরাং এটা যাতে আমরা সতর্ক থাকি তাই কিন্তু এই কথাটা আমি বললাম নিশ্চয়ই আমি অন্যায় করিনি আসল ফিগারটা আপনাদের কাছে বলে আমরাও 7 কোটি দিয়েছি কিন্তু আমাদের 40 ভাগ আমরা দিয়েছি ডাবল ডোজ এবং হাফ 7 কোটির মধ্যে 7 কোটি পেয়েছে সিঙ্গেল ডোজ সারা ভারতবর্ষে এখনো 35 কোটি মানুষ একটা ডোজও পায়নি আর যদি সংখ্যাটা 150 কোটি ধরেন ছোটদের নিয়ে তাহলে কিন্তু মনে রাখবেন ওটা 70-75 কোটি হয়ে যাবে তারা এখনো একটাও টিকা পায়নি এই অবস্থায় অনেক মানুষ এখান থেকে ওখানে যাতায়াত করেন এদেশ থেকে ওদেশ যাতায়াত করেন তারপরে তো আরেকটা কেলেঙ্কারি হয়ে বসে আছে কেলেঙ্কারি কি আপনাদের এখানে কোভিড শিল্ড কতজন নিয়েছেন একটু হাত তুলবেন কোভিড শিল্ড থ্যাংক ইউ কোভ্যাকসিন কারা নিয়েছেন মানে কম আর কোভ্যাকসিন যে নিয়েছে তাকে ব্রিটেনেও ঢুকতে দিচ্ছে না তাকে কোন রাজ্যে ঢুকতে দিচ্ছে না কোন রাষ্ট্রে ঢুকতে দিচ্ছে না ইন্ডিয়াকে ব্যান করে রেখে দিয়েছে ইন্ডিয়া শ্রীলঙ্কা আর বাংলাদেশকে কোভিড শিল্ড ব্রিটেন থেকে শুরু করে অ্যালাউ হয়ে গেছে আমরা কিন্তু কোভিড শিল্ডটাই দিয়েছি আর কোভ্যাকসিন হচ্ছে নরেন্দ্র মোদির কোম্পানি কোভ্যাকসিন তিনি নিজেও নিলেন তিনি তাহলে আমেরিকায় কি করে গেলেন ছাত্রছাত্রীরা অ্যালাউড নয় আমেরিকায় যাওয়ার জন্য কোভ্যাকসিন নিলে অ্যালাউ করছে না WHO আমি অনেক দিন ধরে চিঠি লিখেছি আমি ব্লেম করছি না যে আমাদের স্টুডেন্টরা যেতে পারছে না কোভ্যাকসিন ইজ নট রেকগনাইজড কোভ্যাকসিনটাকে রেকগনাইজড করাতে হবে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা যেতে পারছে না ছাত্র যুবরা যেতে পারছে না প্রয়োজনীয় মা বাবা তার ছেলে মেয়ের ট্রিটমেন্টের জন্য হঠাৎ করে প্রয়োজন যেতে পারছে না কোভিড শিল্ড যেতে পাচ্ছে আমরা এই জন্য কোভিড শিল্ডটা বেশি দিয়েছি যারা কোভ্যাকসিন নিয়েছেন তাদের জন্য আমি প্রধানমন্ত্রীকে আগেই চিঠি দিয়ে রেখে দিয়েছি এবং মিটিংয়েও বলেছি যে WHOকে দিয়ে এটা ইমিডিয়েট রেকগনাইজড করান যাতে আমাদের কোনো ভাই বোনের কোনো অসুবিধে না হয় বাইরে যাত্রা করতে উৎসবের মধ্যে কোভিড আমাদের দুঃখ দিয়েছে কিন্তু উৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে গিয়ে আমরা এগুলো ভুলে গেছি ভুলে যাওয়াই বেটার এখনও বাংলায় কন্ট্রোলে আছে সেভাবে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিন্তু প্রিকশন রাখতে হবে মাস্কটা পরতে হবে অনেকে আমি দেখেছি মাস্ক পরে না আবার পরলেও নাকের নিচে পর্যন্ত পরে এতে কিন্তু প্রবলেমটা হচ্ছে মাস্কটা একটু পরতে হবে কষ্ট করে আমিও পরি অলওয়েজ এখন দেখুন কথা বলছি বলে তাই মুখ বন্ধ করে তো কথা বলতে পারবো না বলে তাই বলছি আদারওয়াইজ আমি কিন্তু অলওয়েজ মাস্কটা ইউজ করি আর একটা জিনিস আমি জানি মানুষের মনে দুঃখ আছে জিনিসপত্রের দাম বৃদ্ধি
পূজোর মধ্যে আপনি আনন্দ করছেন আর প্রতিদিন ডিজেলের দাম বাড়ছে, প্রতিদিন পেট্রোলের দাম বাড়ছে, উজ্জ্বলা হাওয়া আবার রান্না ফিরে এসেছে, আবার আপনাকে এখন ঘুটে দিতে হবে, আপনাকে এখন গুল দিতে হবে, আপনাকে এখন কয়লায় রান্না করতে হবে। একটা গ্যাসের সিলিন্ডারের দাম 850-900 টাকা হয়ে গেছে, ডিজেলের দাম, গ্যাসের দাম, পেট্রোলের দাম, এদিকে কারো কোনো ভূক্ষেপ নেই। বাড়িয়ে যাচ্ছে তো বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে তো বাড়িয়ে যাচ্ছে, এত যে হয়েছে একটা কারো মুখে কোনো কথা নেই, যেন মনে হচ্ছে মুখে লুকোপ্লাস্টার লাগিয়ে বসে আছে। তা মানুষের হয়ে প্রতিবাদ করবে কে? আজকে আনন্দও করব, মিলন মেলাও করব, সঙ্গে সঙ্গে মানুষের হয়ে প্রতিবাদও করব। তার কারণ কণ্ঠ আমার রুদ্ধ, আজকে বাসী সঙ্গীত হারা অমাবস্যার কারা মুক্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় সুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছে ভালো? কাজের বেলায় নয় কাজী। আবার দেখুন আপনাদের সব বর্ডার আছে, আলিপুরদুয়ার, নেপাল বর্ডার, বাংলাদেশ বর্ডার, ভুটান বর্ডার, দার্জিলিং, শিলিগুড়ি, মালদা, দক্ষিণবঙ্গ, দক্ষিণ দিনাজপুর, আমাদের বর্ডার দিয়ে ঘেরা বাংলাদেশ, নেপাল, ভুটান। ওমা বিএসএফের হাতে ছিল 15 কিলোমিটার, এখন বলছে 50 কিলোমিটার পর্যন্ত ওনারা ঘুরে বেড়াতে পারবেন। মানেটা কি? লোক মানলেও তো কোনো হিসেব দেয় না। আমি বিএসএফকে রেসপেক্ট করি, আমি কোনো এজেন্সির বিরুদ্ধে বলছি না, কিন্তু যে পলিটিক্যাল লোকেরা এইসব সিদ্ধান্ত নিচ্ছেন দাঙ্গাকে উস্কানি দেওয়ার জন্য আর বর্ডারে বর্ডারে ঝগড়া লাগানোর জন্য, আমাদের অঞ্চল ভালো আছে, আমার আলিপুরদুয়ারে দরকার নেই, আমার জলপাইগুড়িতে দরকার নেই, আমার শিলিগুড়িতে দরকার নেই, আমার দক্ষিণবঙ্গে দরকার নেই, আমার উত্তরবঙ্গে দরকার নেই, আমাদের সাথে ভুটানের সম্পর্ক ভালো, আমাদের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, আমাদের সাথে নেপালের সম্পর্ক ভালো, কেন আমরা ঝগড়া করতে যাব? আমাদের সাথে নর্থ ইস্টার্নের সম্পর্ক ভালো। এইসব করে ক্ষমতাগুলো সব করায়ত্ত করতে চায়, আর কত চাই বলতে পারেন? কিছু লোক আছে জানেন তো, পেয়ে আর শেষ হয় না, পেলেও বলবে আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও, বোঝেনা পেতে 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 ওই শূন্যগুলো ঝুড়ির থেকে বেরোতে বেরোতে একেবারে জিরো হয়ে যাবে, সেটা বোঝে না, শুধু দাও দাও দাও, চাই চাই চাই, দখল করো দখল করো দখল করো, দাঙ্গা করো দাঙ্গা করো দাঙ্গা করো। এত বড় একটা পুজো হয়ে গেল, বলে বেড়ালো তার আগেও আমি নাকি দুর্গাপুজো করতে দিই না। কই মা ভাই বোনেরা, দুর্গাপুজো করতে কারো অসুবিধা হয়েছে? যে টাকাগুলো দেওয়া হবে বলেছিল গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে তো? ইভেন আজকেও 460টা ক্লাব বিশ্ব বাংলার পুরস্কার পাচ্ছে, শুধু কুচবিহারে ইলেকশন হচ্ছে বলে তারা পরে পাবে, আর যেখানে যেখানে ইলেকশন হচ্ছে বাদবাকি সবাই পাচ্ছে। কি মা ভাই বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? ইলেকশন যেগুলো হচ্ছে সেগুলো ছাড়া পেতে শুরু করেছেন তো? স্টুডেন্টস ক্রেডিট কার্ড স্টুডেন্টরা পেতে শুরু করেছে? কিষাণ বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা করে রাখবেন, তার কারণ কন্যাশ্রী হয়তো আপনি পাচ্ছেন স্কলারশিপ ঠিক আছে, কিন্তু আপনি জীবনে ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, অন্যান্য বড় বড় জায়গায় পড়াশুনো করতে চান, মা একসাথে 10 লাখ টাকা কোথার থেকে দেবে? এই টাকাটা আপনি স্মার্ট কার্ডে পেয়ে যাবেন, 15 বছর বাদে, খুব অল্প এতে আস্তে আস্তে শোধ করবেন, 15 বছর টাইম রাখা হয়েছে যার জন্য, আপনার পড়াশুনোর পরে আপনি চাকরি পাবেন, চাকরি পেয়ে শোধ করবেন অল্প অল্প করে, আপনার পড়াও হয়ে গেল, আপনার কাজও হয়ে গেল। বিদেশে দেখবেন যারা পড়তে যায় একটা স্কলারশিপ নিয়ে যায়, সবাই তো স্কলারশিপ পায় না, বিদেশে যারা পড়তে যায় দেখেন চাকরিও করে একটা পড়াশোনাও করে, দুটোই করে, তা নাহলে চালাতে পারে না। আর সেই স্টুডেন্টদের ক্ষমতা সংখ্যাও খুব কম, 4-5%, কিন্তু আমরা চাই সবাই যাক। আমাদের ঘরে একদিন আমি দেখতে চাই আমার মা বোনেরা ঘরে ঘরে ইঞ্জিনিয়ার তৈরি করবে, ঘরে ঘরে ডাক্তার তৈরি হবে, ঘরে ঘরে প্রফেসর তৈরি হবে। আমার ভাইদের আমি দেখতে চাই
सारा विश्व बुक चितिए घुरे बेड़ाबे और सारा विश्व घुरे एक दिन मायर का बांगला मायर डाके एसे बोलबे मा गो आमी तोमाय भालोबासी तोमाय छाड़ा अन्य किछु आमरा तो जानी ना जेई जेखाने थाक आपनार अस्तित्व बांगला बांगलार अस्तित्व जदि केउ गुजराट थाके तार ठिकाना तार ठिकाना यूपी ते केउ थाकले यूपी तार ठिकाना गोवाय केउ थाकले गोवा तार ठिकाना देशेर ठिकाना आमरा उई आर इंडियन किन्तु आमरा उई आर बर्न एंड ब्रॉट अप इन ए पार्टिकुलर स्टेट सेटा तो आमार ठिकाना आमार बाबार नाम आमार मायेर नाम आमार ठिकाना एटा केउ कखनो भूले जेते पारे ना एटा आमादेर गर्व तई आपनारा एत क्लाब एत मानुष एसेछेन আমি জানি না বা আপনাদের একটু মিষ্টি মুখ করার সুযোগ পেয়েছে কিনা সবাইকে মিষ্টি মুখ করবে তো যাবার আগে দেবে তো না যাবার পরে দেবে সবাই যাবার আগে একটু মিষ্টি মুখ করে রাখবেন ব্যবস্থা আছে লাইনটা তাহলে করে ঠিকভাবে করো করে দিও সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন এবং আমি দেখতে চাই আমার উত্তরবঙ্গ ডিভাইড এন্ড রুল নয় भागाभागी नय छंदे छंदे बेसुर असुर नय आमरा सबाई एक एक हुए थाकले एकटा परिवार शांति आसे सुख आसे स्वस्ति आसे शक्ति आसे भक्ति आसे मुक्ति आसे आर जखन सबाई विभक्त हो जाए एर दिके ताकाय ना ओर दिके ताकाय ना ए विपदे पड़ले ओ दाड़ाय ना ओ विपदे पड़ले ओ दाड़ाय ना ए समाज आमरा चाई ना मानविक समाज चाई सभ्यतार समाज चाहिए संस्कृतिर समाज चाहिए और उत्सव कौन उत्सव सबसे सेरा धर्म जार जार आपनार उत्सव किन्तु आपनार आमार सबार ताई मने राखबेन रवीन्द्रनाथ ठाकुर गिएछिलेन सबारे करि आह्वान एसो उत्सुक चित्त एसो आनंदित प्राण सुंदरेरी पादपीठ तले जेखाने कल्याण दीप जले सेता होक स्थान আমি মা দুর্গাকে মা কালীকে ছট বলুন ঈদ বলুন বড়দিন বলুন জগদ্ধাত্রী বলুন কালী পুজো বলুন নানা রকম উৎসব আমরা রবীন্দ্রনাথের ভাষায় বলি তুমি নব নব রূপে এসো প্রাণী এসো গন্ধে বরণে এসো গানে আর বলি যত বিভেদ সব চলে যাক গানে গানে তব বন্ধনও যাক টুটে আমরা এই সোনার বাংলা আমার বাংলা আপনার বাংলা সবার বাংলা বাংলায় একদিন মনে রাখবেন সারা পৃথিবীতে এক নম্বর হবেই হবে এটাই আমার স্বপ্ন এটা আমার বিশ্বাস এবং এটা আমরা করব করে ছাড়ব এর মধ্যেই অনেক পুরস্কার আমাদের ডালিতে এসেছে আমাদের ফুলের সাজিতে আরো অনেক পুরস্কার আসবে আমি বিশ্বাস করি আগামী দিন বাংলায় মডেল বাংলায় মেডেল আর আমাদের মা বোনেরা ছাত্র যৌবনদের তৈরি করুন আর আমার মা বোনেরা ঘরে ঘরে সোনা ফলাবে আর আমার ভাই বোনেরা তাই দেখে ভাই বোনেরাও তৈরি হবে ভাই বোন কোনো বিভেদ নেই সবাই একসাথে তৈরি হবে এবং ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা মাথা তুলে দিয়ে বলবে জাগরে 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 ভয় পেও না তৈরি হও মাথা তুলে দাঁড়াও ভয় পাওয়ার কোনো জায়গা নেই বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো বন্দী প্রাণ মন হোক উধাও ভাঙো শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও আমি একটা লাইন চেঞ্জ করেছি ভাঙনেরও জয়গান গাও ছিল জীবনেরও জয়গান গাও জীবনেরও জয়গান গাও জীবনেরও জয়গান গাও জীর্ণ পুরাতন যাক ভেসে যাক যাক ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্নতনেরই ডাক ভয় করি না অজানারে রুদ্ধ তাহারি দ্বারে দুর্দার বেগে ধাও ভাঙো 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 আমার খোলা হাওয়ায় মুক্ত বিশ্বাসে পাহাড় জঙ্গল অরণ্য থেকে শুরু করে সবুজ প্রাণ বেঁচে থাকুক আমাদের শিশুরা বেঁচে থাকুক আমাদের সবাই কর্মজীবী ধর্মজীবী শ্রমজীবী মাতৃজীবী পিতৃজীবী সকল ধর্মের সবচেয়ে সেরা ধর্ম সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় বেঁচে থাকুক সবার মধ্যে ভালো থাকবেন অনেক অনেক ধন্যবাদ নমস্কার আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য কিন্তু খাবারটা যেন পায় আমি কিন্তু খবর নেব খ
खबर टे नहीं जावें किंतु जे पावें ना लाइने दारी थक बैन पुलिस ठीक व्यवस्था कर बे ताकि दीदा हुए चे